নমস্কার, সুন্দরবন সিরিজ, মধু। যারা মধু সংগ্রহে যায়, একহারি ভয় তারা রেখে আসে বাঘের খাঁচায়। রাগী মৌমাছি পিছু ধাওয়া করে, ঘন ধোয়া ভেদ করে তাদের নখর তীক্ষ্ণ থেকে তীক্ষ্ণতর হয়। তবু ফলসা গাছের নিচে একদল মধুজীবী কখনো জীবন রেখে স্বপ্ন গুনে আসে। স্বপ্ন যত পুরাতন হয়, মধু তত মিষ্টি হয় কাঁচির বয়ামে। আর প্রতিটি ফোঁটায় ভীষণ আক্রোশ নিয়ে দুলে ওঠে দক্ষিণ রায়। ভাসান হেতালের বন, পাশে ভাঙা নৌকাখানি, সবুজ জোনাকি ফুল মাতলার চরে, মনসার পুজো হয় প্রতি ঘরে ঘরে। পেছনে ময়াল সাপ, পেছনে তক্ষক, আরেকটু পেছনে থাকে কারো কারো শোক। তবু টান ডোরাকাটা চাঁদ সদাগর, মৃত্যুর ওপরে পা শিরা টান টান, চোখে ভাসে হতভাগ্য শিবের বয়ান। নৌকার গলুয়ে নাচে সকালের আলো, বাকি সব অন্ধকার, বাকি সব কালো। একই ভাষা, একই গান, একই দৃশ্যপট, আজও তবু কেউ ভাঙে মনসার ঘট। বাম হাতে পুজো সে তো বেহুলার ছল, বাকিটা আমার আর তোমার সম্বল। হেতালের লাঠি, অরক্ষিত ঘরবাড়ি, ঘরে বড় ভয়, টিমটিমে বাতি জ্বলে, রাত্রি ঘন হয়, প্রহরে ঝিঁঝির ডাক, দূরে লক্ষ্মী পেঁচা, এক হাতে পুচ্ছ ধরি অন্য হাতে বাঁচা। এখানে ওখানে সাপ বিষে মাথা খোঁড়ে, শীতের প্রকোপ বাড়ে এই বুড়ো হাড়ে। কারা যেন নুড়ো জালে দাউ দাউ চিতা, পুড়ে যায় চারুপাঠ শীতার্ত কবিতা। তবু বাঁচি, বেঁচে আছি চাঁচরেতে রাতে, হেতালের লাঠি খুঁজি দগ্ধ দুই হাতে। ভালোবাসা, নদী থেকে উঠে আসা নোনা বাতাস আজও মুছে দিয়ে যায় এই জনপদ। এক মানচিত্র থেকে হারিয়ে অন্য এক মানচিত্রে তবু জায়গা করে নেয় জোয়ার ভাটায়। তাই জল না থাকলেও ভবিতব্যের মতো জলের দাগ কপালে লেগে থাকে। সন্ধ্যায় টিমটিমে লণ্ঠন হাতে সে এখনো নদী তীরে আসে। প্রচণ্ড হাওয়ায় আঁচলের আড়ে সে যাকে লুকিয়ে রাখে, তার পরিচয় জানে সুন্দরী গরান। লণ্ঠন নিভে যায় গাঢ় অন্ধকারে, মুছে যায় অবয়ব। সে ফিরে গেলে মাঝিরা বলে ভালোবাসা এসেছিল। তার কপালে জলের টিপ, হাত জোড়া অক্ষয় শাখা। শোক পুস্তিকা, ভাটার টানে এখানে সূর্যাস্ত হয়, এক হাঁটু জল ভেঙে সূর্য ফের উঠে আসে, ভাঙা স্বপ্নের কুচি লেগে থাকে চাঁদের কপালে। দোবাকি মহানা জুড়ে কার ছায়া মুছে যায়, কার ছায়া টলে ওঠে জলের মুকুরে, মাঝিরা জানে না শুধু পাখিরাই জানে।
কোমর ডুবিয়ে আছে পর্ণমোচী গাছ, সে জানে এক অমোক ইশারায় তার শাড়ি খসে যাবে, জল তরঙ্গের মতো বেজে উঠবে বেহুলা ঘুঙুর, সব হবে, নাচ হবে, সূর্য উঠবে, সজনে খালি, সুধন্য খালি, ভরে যাবে পরিযায়ী পাখি, শুধু ক্রমে ক্রমে দক্ষিণ রায় মুছে যাবে মানচিত্র থেকে। একটি শোক পুস্তিকা আমি তাই লিখে রাখি আকাশের গায়ে। ভাঙা জাহাজ। ভাঙা জাহাজের মাস্তুলে বিলিতি গিটার বাজে, টুংটাং টুংটাং পরন্ত বিকেলে, লাল নীল ভিনদেশি পাখি পায়ে পায়ে গল্প আনে, গল্প বনে ঘুনধারা কাঠে জাহাজের গান ভাসে ভরা জ্যোৎস্না রাতে, জোয়ারের জল ছলাৎ ছলাৎ শব্দে ভুলে যাওয়া গানের লাইন তুলে আনে প্রবুদ্ধ শরীরে, বলবো বলবো করে মুখ আরো হাঁ হলে নোনা বাতাস এক্কা দোক্কা খেলে, বয়সের রেয়াত করে না, শুধু খুব ভোরে ঘন কুয়াশায় এই ভাঙা শরীর থেকে যে নেমে আসে, জল খায় তার পরিচয় কুয়াশায় ঢাকা পড়ে যায়। ভাঙা জাহাজ। ভাঙা জাহাজের মাস্তুলে বিলিতি গিটার বাজে, টুংটাং টুংটাং পরন্ত বিকেলে, লাল নীল ভিনদেশি পাখি পায়ে পায়ে গল্প আনে, গল্প বনে ঘুনধরা কাঠে জাহাজের গান ভাসে ভরা জ্যোৎস্না রাতে, জোয়ারের জল ছলাৎ ছলাৎ শব্দে ভুলে যাওয়া গানের লাইন তুলে আনে প্রবুদ্ধ শরীরে, বলবো বলবো করে মুখ আরো হাঁ হলে নোনা বাতাস এক্কা ডোক্কা খেলে, বয়সের রেয়াত করে না, শুধু খুব ভোরে ঘন কুয়াশায় এই ভাঙা শরীর থেকে যে নেমে আসে, জল খায় তার পরিচয় কুয়াশায় ঢাকা পড়ে যায়। অনন্ত জলধি। জলের মাথায় সাদা সাদা ফেনার মতো কার হাত ধরে ফেরে, কার হাতে দুপা রেখে জলের ওপরে বসে পরিযায়ী পাখি, বাঘের মুখের সামনে দুই তুড়ি মেরে হলুদ ফড়িং ভরে, হরিণেরা বারে বারে রং পাল্টায়, কাকে ভরসা করে পাখি কুটি তোলে মুখে, গাইড কি এটা জানে, বরং এসো দেখি ভরসার অন্য নাম অনন্ত জলধি। বাদার দেবতা। জল কাদা মাখা এই বাদার দেবতা নিজে নেমে আসে জলে, সারা গায়ে মধুমাছি, কোমরের কাছে কার যেন আশীর্বাদী মাগুলি রয়েছে, দেবতাও মন্ত্র পড়ে হেতালের ছড়ি দিয়ে জল কাটে সপাং সপাং, ছোট ছোট মাছ পেলে গামছা দিয়ে ধরে, বাড়ি ফিরে জ্বলন্ত উনুনের পাশে প্রতিদিন সেদ্ধ হয় বাদার দেবতা। মহানা। কেউ কারো বন্ধু নয়, নমাসে ছমাসে কেউ কাউকে চিঠিও লেখে না, শুধু মহানায় দেখা হয়, হাতের ওপরে রাখে পাঁচজোড়া হাত, তরঙ্গে তরঙ্গে কাঁপে পঞ্চমুখী হাঙর শিয়াল, এখানে দাঁড়ালে একটা মহানা জাগে বুকের ভেতর,
কেউ কেউ হাত রাখে কানে কানে, যেন কেউ কথা বলে পরিচিত স্বরে। আর একটা জলে ডোবা দেশ জেগে ওঠে এই পঞ্চমুখী দোবাকির চরে। সূর্যাস্ত, এবার সূর্যাস্ত তার সমস্ত ক্ষয়ের ব্যথা বলে যাবে বোবা নদী তীরে। গুচ্ছ গুচ্ছ ঘাস জানে না, খেজুর পাতার নিচে জমে ওঠা রস সে কথা জানে না। অভাবী চাষির চোখে নোনা মেদুরতা, সে শুধু সূর্যাস্ত দেখে, সূর্য ভেঙে পায়ে পায়ে নেমে আসা সন্ধ্যা দেখে। সাবধানী চোখে মাপে ঝড়ের আভাস, তার র্যাডারে ধীরে ধীরে মরে যাওয়া কবে কার বেদনা জেগেছে। সূর্যাস্তের ছায়া প্রতিদিন জলে পড়ে, প্রতিদিন জলে পুড়ে খাক হয় সুন্দরী গড়ান। তারা কেউ পড়তে পারে না এই সূর্যাস্ত, এই প্রতিদিন ক্ষয়ে যাওয়া বাদা সভ্যতা। মনসা মঙ্গল। ভাঙা জেঠি ঘাটে পলাতক এক মেয়ে, কি যে বলে যায় বৃষ্টি ঘনায় দূরে। রোদে ভাঙা চোরা এখানের চৌকাঠে, দেখো কিরকম ছবি ঝরে ঝরে পড়ে। বাড়ি ছেড়ে এসে মেয়েটি স্বাধীন পাখি, চুল এলোমেলো তেল রঙে আঁকা ছবি, পেছনে রয়েছে আলপনা দূরে শাড়ি, পাকা দেখা আর মোড়লের তর্জনী। মনে করো মেয়ে মনসা তাহার নাম, নেতা ধোপানির ঘাটের অদূরে বাড়ি। তারা ঝরে পড়ে সে যখন চুল ঝাড়ে, সাপ নয় তার মহাজনে বড় ভয়। আয়লা দেখেছে, দেখেছে নদীর বান, বাঘেও হরিণে এক ঘাটে জল খায়। আদশের চাল ঘরে পাঁচখানা মুখ, এ যুগে মনসা রিলিফের ভাত চায়। হায় বিয়ে, হায় শুকনো গাছের পাতা, চাঁদ বণিকেরা প্রতি ফুলে মধু চায়। ঘর ছেড়ে তাই মনসা পালায় দূরে, বাদা পৃথিবীতে আজ ভাসানের পালা। বিষহরি তুমি বিকেলের রোদে একা, লতায় পাতায় ছড়ানো ভীষণ ভয়। লোভে হিস হিস দাউ দাউ জঙ্গল, মাঝখানে পড়ে তোমার আমার লেখা অকুলীন এক ঋণ জর্জর মনসার মঙ্গল। ইন্তেকাল। তাকে চিনতাম, এক হাঁড়ি খেজুরের রস নিয়ে প্রত্যেক শীতকালে অন্তত একবার আসত। সে অমৃতের মতো রস নিয়ে আমরা মাস্তুত পিস্তুত কভাই মিলে কারাকারি করতাম। আর সকালে ঘুম ভাঙা পাখির মতো নিষ্পাপ হাসিতে ভরে উঠত গাছির চোখ। তাকে চিনতাম, সে জানে কি করে মরা গাছে রসের বান ডাকাতে হয়, জানে কোন গাছের রস কতখানি মিষ্টি করার জন্য কদিন জিরেন দিতে হয়, জানে আমার বাবা টাকা দিতে এলে জিভ কেটে কখন সরে দাঁড়াতে হবে। শীতকালে একবার, মাত্র একবারই আসত, কিন্তু সারা বছর সেই সকালের জন্য আমরা অপেক্ষা করে থাকতাম। যে বছর সে প্রথম এলো না, সে বছর প্রথম জানলাম
মৃত্যু নয়, তার ইন্তেকাল হয়েছে। ঠাকুরদা, আজ থেকে প্রায় 100 বছর আগে বাড়ির সবাই ঘুমিয়ে গেলে হ্যারিকেনের আলোয় যিনি পালা লিখতেন তিনি আমার ঠাকুরদা। আবার সকাল হলে কোদাল হাতে যিনি বাবুর বাড়ির বাগানের ঘাস নিরাতেন তিনি মুনিশ, অন্তত লোকে সেরকমই বলত। আমরা লজ্জা পেতাম কিন্তু ঠাকুরদা পেত না। তিনি বলতেন, বাগানে ফুল ফোটানো আর পালা লেখার মধ্যে কোনো তফাৎ নেই, এক একটা পাপড়ির মতো এক একটা অঙ্ক। সকালের রোদে যখন খুলে যায়, যখন মধু ঝরে পাতায় পাতায়, তখন দূর দেশ থেকেও মৌমাছি আসে, তখন আমার ঠাকুরদা অবিশ্বাস্য চোখে নিজের আঙুলের দিকে তাকিয়ে থাকতেন। সারাদিন ঠাকুরদার হাতে লেখার গন্ধ থাকত না, ঘাসেদের বুনো গন্ধে ভরে থাকত তার শরীর, পা থেকে মাথা পর্যন্ত জন্ম যন্ত্রণার দাগগুলো রোদে ঘামে আরো বেশি স্পষ্ট হয়ে উঠত। কিন্তু রাতে হ্যারিকেনের আলোয় খাতার ওপর ঝুঁকে পড়া ঠাকুরদাকে দেখলে আমাদের মনে হতো কৃত্তিবাস লিখে যাচ্ছেন শ্রীরাম পাঁচালী। রস, এই ঘন শীতের দুপুরে বিন্দু বিন্দু রস জমে শরীরের প্রতি কোষ থেকে, রস এসে জমা হয় কণ্ঠার নিচে, ছ্যানের খোঁচায় সারা রাত টুকটাক ঝরে পড়ে অপরাধী জোনাকির মতো। গাছি বলে একমাত্র সেই পারে হারামি গাছের নলি টিপে ধরে সবটুকু রস টেনে নিতে। আমি জানি গাছি যাকে রস বলে তা আসলে রাতভোর কোকিয়ে কোকিয়ে ওঠা প্রবল যন্ত্রণা। রসে যে আনন্দ থাকে গাছি কি তা জানে? জানে রাস থাকে, গাজনের মেলা থাকে, নিজেকে নিংড়ে কারো গোপন শিরায় আবার গজিয়ে ওঠে ছোটখাটো গাছ। আমি ভাবি শীতের রাতে কোয়াতি খেজুর গাছে কীর্তনের আসর বসেছে, আর আমরা দুহাত পেতে বসে আছি একটা কলিও যেন মাটিতে না পড়ে। নমস্কার।